তোরা প্রতীক্ষার অবসান। এই বকখালি চলে এসেছি আমরা ভালো করে। ওয়েলকাম টু মাই চ্যানেল স্পিডি হুইল। আমার নাম অরিন্দম সরকার। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা আছি খালের খালে। গুড মর্নিং সবাইকে। আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে 7টার সময়। আমরা এখন আছি সরস্বতী সংঘ বেলগাছিয়া। আর স্পিড মেনটেন করছি মোটামুটি। এখানে তো ভেতরের রাস্তা তো বেশি জোরে চালানো যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছি। আর সেরকম কিছু খেয়ে বেরোয়নি, চা খেয়েছি, চা বিস্কুট। তো হালকা কিছু টিফিন করবো কিছুক্ষণ পরে ভালো জায়গাতে। তো কদমতলার কাছাকাছি চলে এসেছি। রেল ব্রিজ, নিচে মায়ের মন্দির। মা হ্যাঁ, হেলমেট পরে নেয়। ওখান থেকে আমরা ডান দিক নেবো সেকেন্ড ব্রিজের দিকে। আর আমরা চলে এসেছি সেকেন্ড ব্রিজ পরের কাছাকাছি। সেকেন্ড ব্রিজে উঠবো। জ্যাম খুব একটা নেই, মোটামুটি আছে। সকাল 8:30, তো এখন জ্যামটা মোটামুটি কমই আছে। আশা করছি জ্যাম কমই পাবো। আমরা মাঝখানে শুরু করে রাস্তাটা নেবো। আরও দেওয়া আছে, সেটা হচ্ছে আমরা এইদিকে বাদ দিয়ে ডান দিকে ঘুষি করছি। বাঁ দিকে একদম ঘুরলে স্ট্যান্ডের দিকে যায়, আর একটা ডান দিকে বেঁকে যাচ্ছে। ডান দিকে যেখানে বোর্ড দেওয়া আছে। টাইম মিরপুর মোড় ক্রস করে ডায়মন্ড হারবার রোডে আমরা চলে এসেছি। এখন মাঝেরহাট ব্রিজে উঠবো। এই হচ্ছে মাঝেরহাট ব্রিজ। মাঝেরহাট ব্রিজ ক্রস করে তারাতলায় পৌঁছাবো। ওই রাস্তা ধরে সিধা এগোবো বেহালা হয়ে ঠাকুরপুকুর, পরিলান, চৌকা, আমতলা সিধা যাবো। এই রাস্তা একদম সিধা। সময় 8:56। জোকা পার করে ফেলেছি, পৈলানের দিকে এগোচ্ছি। ডায়মন্ড হারবার রোডেই আছি এখন। জ্যাম সেরকম একটা হয়নি, 9টার কাছাকাছি বাজে। তো লেটস সি কি হয়, দেখা যাক। Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no love and that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined. I'm going again, I've been going in, I'm fed up with so many things, I gotta just let it all out. I'm talking about the shit they've been talking about, telling me I should do this, telling me I should do that, telling me things about rap, talking the truth and then stabbing my back, they will knock me off track. No, too many things have been building, been hard to deal with, I just been drinking. Remember my moves in the past, I'm wondering what was I thinking. Lately I'm living in fear, wondering what if the end is so near. All
all of this shit going on. The shootings are strong, one shot to the head and I'm gone. I'm losing control, but I can't let it go, cause I'm trying to get more. And I've been in the moment, I've been in the zone, and I'm moving alone. I don't pick up the phone when my family call, I've been doing it wrong. আমরা যাবো কাকদ্বীপ স্টেশনে, এখনও দেরি আছে। আর কাকদ্বীপ স্টেশন মোটামুটি 25 থেকে 30 কিলোমিটার। এদিকেও একটা মন্দির আছে সুন্দর। এগুলো সব ট্রলার, সমুদ্রে মাছ ধরতে যায় সব ট্রলার। এগুলো সব ট্রলার এখানে আসে, এসে সব মাছ ধরে নিয়ে এসে এগুলো মাছগুলো নামায়। তারপরে ট্রলারে রিপেয়ারিং হয়, কালারিং হয়, কালার করে, অনেক কিছু হয়। প্রচুর ট্রলার আছে এখানে। পুরো এই খালটা আছে, এই খালের চারিধারে দুপাশেই এরকম বড় বড় ট্রলার সব আছে। এখানে জল আসবে, এখন জল নেই, জোয়ার হবে, জল চলে আসবে। আমি আর গেলাম না, কারণ একটু ব্যাপার আছে। তো এই হলো এই আমার পেছনে এই বকখালি এন্ট্রান্স, আর এই যে বকখালি পুলিশ ক্যাম্প। এই এদিকে বকখালি পিকনিক গ্রাউন্ড, আর ওখানে 4 চাকা 2 চাকা সব পার্কিং আছে সামনে। আর এই অনেকটা দেখুন দীঘার মতো, দীঘায়ও এরকম মন্দারমণি কিংবা দীঘা ওখানকার মতোই এটাকে করেছে। এখানে কিছু দোকান আছে, সব হোটেল আছে, কেনাকাটার জন্য কিছু দোকান আছে। আচ্ছা, এদিকেও আরও দোকান আছে। এদিকে ভিতরে একটা পিকনিক গার্ডেন আছে, যেখানে পিকনিক করতে পারবে শীতকালে, ঠান্ডার সময় এসে। সামনে দেখা যাচ্ছে সমুদ্র, আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে অতটা আসছে না। সামনে নিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এখানে ফাস্ট ফুডও পাওয়া যায়, সব রকম দোকান আছে। সব এখানে একটা মন্দির আছে সামনে, মন্দিরের ফেসিংটা সমুদ্রের দিকে, মানে সমুদ্র থেকে যখন আমরা এদিকে আসবো 4:15 আমরা এখানে এন্ট্রি করেছি। তো কিছুক্ষণ থাকবো, কারণ নতুন জায়গা, কোনোদিনও আসিনি, আর জায়গাটা এসে ভালো লাগছে। টাইম 6:39-40 মতো, আর আমাদের মোটামুটি বকখালি এক্সপ্লোর হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব, সব সেট। এই হচ্ছে রাতের বকখালি, রাতের বলতে সন্ধ্যার বকখালি। ছোটো টি ব্রেক, 40 কিলোমিটার আসার পরে মাথাটা একটু ধরছিল, তাই একটু চা খেয়ে
এই যে ডায়মন্ড হারবার আমরা নেক্সট হল করেছি এখানে। এই যে ডায়মন্ড হারবারে গাড়ি পার্ক করা আছে। আর এই যে নাইটের রাতের চিত্র এরকম ভালো আসছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এই যে জলটা একটু একটু দেখা যাচ্ছে, ওই পারের আলোগুলো দেখা যাচ্ছে। তো চা খাবো, কাকার দোকানে ঝালমুড়ি অর্ডার করেছি। ঝালমুড়ি খাবো, কিন্তু দাদার কাছে পয়সা নেই, দাদা কিছু খাওয়াচ্ছে। সেকেন্ড হল কমপ্লিট, চা খেলাম। তো শুভজিৎ ঝালমুড়ি খাচ্ছে। তো আর দেরি করব না, রাত হয়ে গেছে, 9:30 কাছাকাছি বাজে। বেরিয়ে যাব, দাঁড়াবো না, এখন 60 কিলোমিটার যেতে হবে। তো চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি যাওয়ার। রাত্রি 10:30, এখন আমরা বেহালা পৌঁছে গেছি। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছি বেহালা ব্রিজ, মেট্রো। বেহালা পৌঁছেছি, আর বেশি দূর না, আর মোটামুটি 28-30 কিলোমিটার। তো কিছুক্ষণ লাগবে না, আর আধ ঘন্টা 35 মিনিট লাগবে, চলে যাব। তো একটানা ডায়মন্ড হারবার থেকে এসে বেহালায় দাঁড়ালাম। একটু দাঁড়াবো 5-10 মিনিট দাঁড়িয়ে, তারপরে ওখান থেকে বেরিয়েও বাড়ির জন্য। এখন আমরা সেকেন্ড ব্রিজে উঠছি। বেহালায় একটু দাঁড়িয়েছিলাম 10 মিনিটের জন্য, তারপরে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন সেকেন্ড ব্রিজে সমুদ্রলা ইন্ডোর স্টেডিয়ামে ওখান থেকে যাবো, এই রাস্তা ধরেই যাবো। ওখান থেকে দিয়ে আমরা কলমতলা হয়ে বেলগাছিয়া হয়ে বাড়ি চলে যাবো। আমরা ঢুকে গেলাম বেলগাছিয়ার দিকে, শর্টকাট নেব। মায়ের মন্দির, জয় মা। আমরা একটু শর্টকাট নেবো, বেলগাছিয়া ওখানটা পুরোটা ঘুরবো না। তো মিলনী হয়ে স্বামী সঙ্গ হয়ে আমরা বন্ধুমহলটা ধরলাম না, বন্ধুমহলের ওখানে রাস্তাটা খারাপ আছে। আমরা সারদা দেবী স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তা ধরে ভটনগর যাবো। এই রাস্তাটা ভালো আছে, আর বন্ধুমহলের ওখানে বর্ষ আছে, জল আছে, ওই জন্য ওই রাস্তাটাকে অ্যাভয়েড করলাম। এই আমরা ঘটনাঘট ঢুকছি এবার। ঘটনাঘট বাজার শুরু হয়ে গেল। হর্ন মারা কিংবা লাইট মারা না করাই উচিত। কুকুর দেখলে সামনে আস্তে করে বেরিয়ে যাও, তাহলে কুকুরও শান্ত, আমরাও শান্ত। বাড়ির গলিতে এসে গেছি, এখানে কালী পুজো হচ্ছে।
তো এই জায়গাটা যাবো না, অ্যাভয়েড করবো। আমরা এখানটায় গাড়ি ফাড়ি রাখা আছে, তো অসুবিধা হবে। আমাদের এইখানে এখানেও রাস্তা আছে, কোনো চাপ নেই। এখানেও রাস্তা আছে, রাস্তা দিয়ে আমরা ছোট ছোট বিড়াল, খুব কিউট বিড়াল, এখানে কুকুরগুলো খুব লাফালাফি করছে। হ্যাঁ, এসে গেছি বাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ফাইনালি বাড়ি চলে এলাম। আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। গুড নাইট।